হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের কাছে নিয়ে আসলাম একটি স্মার্ট ওয়াচ। তা হচ্ছে বর্তমানে 2023 সালে নাম্বার 1 অ্যাপেল ওয়াচ ক্লোন কপি, DT8 আল্ট্রা ম্যাক্স। হ্যাঁ ভিউয়ার্স, ডিটিনো এক কোম্পানি আপনাদের সব সময় ভালো মানের স্মার্ট ওয়াচ নিয়ে আসে। এর আগেও আমরা দেখেছি DT8 আল্ট্রা এবং DT8 আল্ট্রা প্লাস, দুটি ওয়াচই খুব ভালো মানের ছিল। এখন আমরা হতে পেলাম DT8 আল্ট্রা ম্যাক্স ওয়াচটি। এর ডিসপ্লে হচ্ছে 2.1 ইঞ্চি এইচডি ডিসপ্লে। ওয়ার প্রো হচ্ছে এর অ্যাপস। বক্সে পেয়ে যাবেন দুই স্টাইলের দুই কালারের দুটি বেল্ট। ওয়াচটির দুটি সাইজ পেয়ে যাবেন 49 মিলিমিটার এবং 42 মিলিমিটার। সাথে থাকছে একটি ওয়্যারলেস ম্যাগনেটিক চার্জার। চার্জারটি খুবই ভালো মানের দেয়া হয়েছে। আরও পেয়ে যাবেন দুই কালারের, দুই ডিজাইনের দুইটি বেল্ট। বেল্ট দুটি খুবই উন্নত মানের দেওয়া হয়েছে। এর ডাইলটা খুবই ভালো মানের দেয়া হয়েছে। পিছনে দুটি বেল্ট লক রয়েছে, যার মাধ্যমে বেল্টগুলো খুব ভালোভাবে লক করা যাবে। এবার আমরা যাই এর ডিসপ্লেতে। খুবই ভালো মানের এইচডি কোয়ালিটি শার্প ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এখানে এবং ডিসপ্লে ব্রাইটনেসটা খুব ভালো দেওয়া হয়েছে। আর ডিসপ্লের জন্য রয়েছে দারুণ দারুণ কিছু ওয়াচ ফেস। হ্যাঁ, মোট 7টি ওয়াচ ফেস পেয়ে যাবেন এখানে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখন চলে আসি এর সাইড বাটনে। ডান পাশের নিচে আছে রিসেন্ট টাস্ক বাটন। এখান থেকে চাইলে রিসেন্ট টাস্ক ডিলিট করা যাবে। এবং বাম পাশে আছে স্পর্টস বাটন। এই বাটন ক্লিক করলে সকল স্পর্টস অপশন চলে আসবে। আর উপর থেকে স্লাইড করলে পাওয়া যাবে কন্ট্রোল প্যানেল অপশন। কন্ট্রোল প্যানেল অনেক অপশন দেখতে পাবেন আপনারা। এখানে আছে নতুন এসওএস বাটন। আরও পাবেন ফ্ল্যাশ লাইট, মিউজিক কন্ট্রোল, কিউআর কোড। এখন আমরা চলে যাই ইন্টারফেস অপশনে। এখানে আপনারা হিউজ ইন্টারফেস অপশন পেয়ে যাবেন এবং চেঞ্জও করতে পারবেন। টোটাল 11টি ইন্টারফেস পেয়ে যাবেন। রয়েছে অলওয়েজ অন ইন্টারফেস। অলওয়েজ অন ইন্টারফেস চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন। আরও রয়েছে বাম পাশ থেকে স্লাইড অপশন। বাম পাশ থেকে স্লাইড করলে পেয়ে যাবেন আরও হিউজ অপশন। কলিং অপশন, মেসেঞ্জার অপশন, মিউজিক কন্ট্রোল, হার্টবিট অপশন, সেটিংস অপশন, নোটিফিকেশন অপশন। এখন আমরা চলে যাচ্ছি ইন্টারফেস অপশন নাই। বন্ধুরা, চাইলেই ইন্টারফেস অপশন মেনু যা রয়েছে তা চেঞ্জ করা যাবে। ডাবল টেপের মাধ্যমে চাইলেই খুব সহজে অপশনটি চেঞ্জ করা যাবে এবং কয়েকটি সুন্দর সুন্দর অপশন দেওয়া আছে। আপনি চাইলে আপনার পছন্দমতো যে কোন স্টাইল পছন্দ করে নিতে পারেন। এখানে মোট 11 থেকে 12টির মতো ইন্টারফেস ডিসপ্লে পেয়ে যাবেন, যা আপনি চাইলেই চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। এখন বন্ধুরা, কথা বলা যাক টাচ সিস্টেম নিয়ে। টাচ সিস্টেমটা খুবই স্মুথ এবং ফাস্ট করা হয়েছে। খুব সহজেই আপনি চাইলে আপনার কাজটি করে নিতে পারবেন। আরও রয়েছে অলওয়েজ অন ডিসপ্লে। এখানে আমরা ডিসপ্লেতে দুটি অপশন দেখতে পাচ্ছি। আপনি চাইলেই খুব সহজে চেঞ্জ করে ইউজ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, বাম পাশ থেকে স্লাইড করলে আপনারা আরও পেয়ে যাবেন একটা মেনু অপশন। খুব সুন্দর মেনু অপশনটি। এখানে আপনারা পাবেন কল ডায়ালার, মেসেঞ্জার, হার্টবিট, মিউজিক। কল ডায়ালার থেকে আপনি চাইলে কল করতে পারবেন। মেসেঞ্জার অপশন থেকে মেসেজ চেক করা যাবে। হার্টবিট থেকে হার্টবিট চেক করতে পারবেন। মিউজিক বাটন থেকে মিউজিক চেঞ্জ করা যাবে। আরও রয়েছে ক্যালকুলেটর অপশন, ক্যালেন্ডার অপশন। ব্লাড প্রেশার পরিমাপ করতে পারবেন। অক্সিজেন লেভেল পরিমাপ করতে পারবেন। রয়েছে টাইম জোন অপশন। টাইম জোন থেকে আপনি যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রির টাইম জোন সেট করে নিতে পারবেন। আরও রয়েছে স্টপ ওয়াচ, মিউজিক প্লেয়ার, স্লিপ মোড, রানিং মোড, এক্সারসাইজ মোড, এনএফসি মোড, ওয়েদার অপশন, জিপিএস অপশন, ভয়েস কমান্ডেড অপশন। আরও পেয়ে যাবেন কেবলা ডাইরেকশন, কম্পাস অপশন। হ্যাঁ বন্ধুরা, কি নেই এতে? আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন এই ওয়াচে। এবং ওয়াচটি পরে খুবই সুন্দর একটা লুক পেয়ে যাবেন আপনি। আর এই মাইন্ড ব্লোয়িং ওয়াচটি পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়।
এসকে গ্যাজেট জোন থেকে। নিচে ফেসবুক লিংক ও মোবাইল নাম্বার দেওয়া হলো। আপনি চাইলেই হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।